ফেসবুকে লাইক দিতে গেলে আপনার কি এরকম সাউন্ড করে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই আপনি শিখতে পারবেন কিভাবে ফেসবুকের এই সাউন্ডটাকে অফ করা যায়। ভিডিওটা ভালো লাগলে বা উপকার মনে হলে শেয়ার করে দেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। ফেসবুকের লাইক সাউন্ড বন্ধ করবেন যেভাবে, প্রথমে ফেসবুকটা ওপেন করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে সিলেক্ট করবেন মিডিয়াতে চলে আসবে। মিডিয়াতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আপনার সাউন্ড ইন দ্য অ্যাপ এই অপশনটা যদি অন থাকে, এটা অন থাকলে এটা অফ করে দেবেন, তাহলে আপনার ফেসবুকের লাইক সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।